বিউটি হোমা 5000 টাকা, 5000 টাকা হলে ছাড়বে। সিলভার সিরাজি হচ্ছে 2500 টাকা। আর এই যে কালো জোড়াটা চাইছে হলো 6000, কালোটার সাথে এই সাদাটার পেয়ার। আর জ্যাকোবিনের এই পেয়ারটা 5000 টাকা, সাদা পেয়ারটা। কত তোমার? আর সাদা জোড়াটা 1500। মুখে 1800 সেল করবা? 1500 হলে ছেড়ে দিবা। রেন্ট হচ্ছে 4000 টাকা। এক জোড়া শার্টিং আছিল না, ওটা হচ্ছে মিলি। মিলি হচ্ছে 2000 টাকা। নান, এটা নান। নান হচ্ছে 3000। জ্যাকোবিন 6000 টাকা একদম। দাম নাই, দাম নাই। কত দাম চাইছেন দুইটা? 4000 টাকা। রানিং তো না? ডিম বাচ্চা করা? বৃষ্টির কারণে এমন হয়ে গেছে। দুইটাই সমান হয়ে গেছে নরমাদি। আমি তো যখন আসলাম তখন বৃষ্টি ছিল না, বৃষ্টি থাকলে আমি আসতাম না। বৃষ্টিতে আই না। আরো আমার আরেক এই সাইডে সিলভারটা কত চাইছেন? এটা জোড়া, জোড়া কত? 2200 টাকা। 2200। আর এই এটা হচ্ছে বাচ্চা, কয় পরের বাচ্চা? এটার বাচ্চা। এটা কয় পরের না জানেন না? বুঝিলে এগুলো আসলে কয় মাস হয়েছে সেটা বলতে পারেন? 3 মাসের বেশি হয়েছে। 3 মাস না, 3.5 মাসের মতো হয়েছে। 5-6 পর হয়ে গেছে। কত চাইলেন এই বাচ্চাটা? 1500 টাকা। 1500। আর এই যে হলো এটা কি নর না মাদি? মাদি। কত এটা? 1200 টাকা। 1200 টাকা। এই হলো 6000 আর সাদা হচ্ছে 5000। আর ইয়ে হলো তো ফায়ারি লাল। ওই ইয়েলোর মতোই। সিলভার সিরাজি 3500, ইয়েলো সিরাজি 3500, শার্টিং 2000। পলিস্টার দাম কত চাইছেন? 6000 টাকা। এই যে নিচে কিং আছে, দেখো লেজ বড়। $4000 টাকা পেয়ার। সাড়ে তিন। আর ব্ল্যাকটা? না না, ব্ল্যাকটা হচ্ছে এটা ফাটা আছে, 2500 হইতে পারে। আর নিচের এগুলো কিং এর জোড়া 3.5। ফিলব্যাক কত? আর এই সবুজ গলা হলো 3000 টাকা। সবুজ গলা 3000। আর কিং এর কিং কত বলে গেছে? এই দুইটা হলো 2000। 2000। আর এটা 2500, ফিলব্যাক 2500। আর সবুজ গলাটা 3000 টাকা। নিচের ওই যে হোমা, ওরে বলেন ওরে জানি। হোমা ওই পাশেরটা মানে এটা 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 কি বাচ্চা? অ্যাডাল্ট এগুলা। কত এই পেয়ারটা? কত কত দাম জানো? বাচ্চাটা কত দিয়ে বিক্রি করবা? বাচ্চা এটা তো সিঙ্গেল, তো সেল করবে না ভাই। সিঙ্গেল বিক্রি করবে না? না না না, এটা তো পেয়ার। সিঙ্গেল মালটা বিক্রি করো, জিজ্ঞাসা করো। 3500 থেকে 3500 টাকা হওয়ার কথা, বা 3000 টাকা হবে। এত
দাম হবে না, 1500 থেকে 2000 টাকা। না দিবে না। আমি রেড সিরাজি গত সপ্তাহে নিচে 1000 টাকা জোড়া। এখান করে এখান থেকে পাবেন না। এইখান থেকেই নিছি আমি মিরপুর 1